জীবনে আপনি যাকে আপন ভাববেন সেই একটা সময় খলনায়ক হিসেবে প্রকাশ পাবে। যেখানে আপনি অতিরিক্ত প্রত্যাশা রাখবেন সেখান থেকে আপনি ধোঁকা খাবেন। প্রিয়জন আর প্রিয় মুহূর্তগুলো সবসময় সুযোগ সন্ধানী সুখী সময়ের উপর নির্ভর করে। দুঃখ এসে ভর করলেই তাদের প্রকৃত রূপ চেনা যায়। আপনার মধ্যে কৃতজ্ঞতা না থাকলে আপনি কখনোই জীবনে সুখী হতে পারবেন না। আপনি যত বেশি কৃতজ্ঞ হবেন জীবন আপনার জন্য ততটাই সহজ হবে। প্রেম ভালোবাসার বিষয়টা সবসময় আপনার আর্থিক অবস্থার ওপর পরিমাপ করা হয়। আর্থিক অবস্থার সাথে সাথে প্রত্যেকটি সম্পর্কের রং বদলে থাকে। আমরা যা কিছু সহজে পাই তা মূল্যায়ন করি না, অথচ হারিয়ে যাওয়ার পর তাকে আপ্রাণ খুঁজে চলি। অবহেলা সম্পর্কের দূরত্ব বাড়িয়ে দেয়, অথচ আমরা দুহাত ভরে সবাইকে অবহেলা করতে পছন্দ করি। মানুষ নিজের রূপ বদলানোর আগে কথার ধরন বদলে ফেলে, যেমনটা পাতা ঝরার আগে পাতার রূপ বদলে যায়। ভুল করেও আমরা কাউকে ক্ষমা করে দিতে পারি না, শুধু একরাশ অভিমান বুকের মধ্যে জমিয়ে রাখি। জীবনে পাওয়া না পাওয়া পথটা সমান্তরাল, দুটি পথ একসাথে চললেও কখনো একত্রিত হয় না। যাদেরকে আমরা অন্ধের মতন বিশ্বাস করি তারা এক সময় আমাদের কঠিনভাবে চোখ খুলে দেয়। প্রত্যেকটি দিন আমাদের জন্য নতুন অভিজ্ঞতা নিয়ে আসে, আর আমরা শুধু হতাশায় দিনটা পার করে দিই। জীবনের অন্তিম মুহূর্তে কেউ পাশে থাকে না, আর যদি কাউকে পাশে পান তাহলে আপনার ভাগ্য ভালো। অপ্রিয় হলেও সত্যিই আমরা সবাই অতিরিক্ত রকমের আবেগপ্রবণ। সেই জন্যই আমাদের প্রাপ্তির চেয়ে হারানোর যন্ত্রণা বেশি। মানুষের প্রকৃত সৌন্দর্য তার চেহারা নয়, বরং মনের ওপর নির্ভর করে। এটা আমরা সবাই জানি, কিন্তু মানতে চাই না। আপনি সবার মন ভালো রাখার চেষ্টা করেন, অথচ সবাই ভুলে যায় আপনারও একটা মন আছে। পুরনো হলেই সবকিছুর কদর কমে যায়, সেটা সম্পর্ক হোক কিংবা জামা কাপড়। কাউকে আঘাত করে মানুষ যে আনন্দ পায় তা হয়তো অন্য কিছুতে পায় না। সময়ই আমাদের অবস্থান বুঝিয়ে দেয়। যার সময় ভালো যায় তার অবস্থান তত পাকাপোক্ত। একা মানুষ নির্হারা পাখির মতোই সর্বহারা, যার জীবনে কোনো আশা নেই, প্রাপ্তি নেই। এই দুনিয়ায় আপনার একটা ভালো মন থাকা মানে আপনি একজন অপরাধী, কারণ আপনি চাইলেও কাউকে কষ্ট দিতে পারবেন না। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই আজকের অপ্রিয় কিছু সত্য কথা? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। এই পর্যন্ত সকলে খুব আনন্দ থেকো।